তো গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 10টা, আর আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, কাজবাজ সব কমপ্লিট। কিছু দেখাতে পাইনি তোমাদেরকে, কারণ সকাল সকাল খুব ব্যস্ত থাকি। এই সময়কে স্কুল দিতে গেলে না, তারপরে ভীষণ ব্যস্ত হয়ে পড়ি। তো এখন এই দেখো জামা কাপড় তুলতে এসেছি ছাদে। কালকে জামা কাপড় ধুয়েছিলাম না সেদিনকে, কালকেই মনে হয় ধুয়েছি, মনে নেই। যাই হোক, সেগুলো আর কি এই যে শুকিয়ে নিয়েছি। বাবা, সকালে একটু বৃষ্টি হচ্ছিল, এখন আবার রোদ দিয়েছে। খুব বেশি বৃষ্টি হয়নি, অল্পটাই বৃষ্টি হয়েছে। আর সকালবেলা এতটাই ব্যস্ত থাকি কাজে যে ভিডিও করতেই পারি না। এত চেষ্টা করি যে সকাল থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু হয়েই ওঠে না। তো যাই হোক, এখন থেকে শুরু করলাম। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে। আর চলো, তোমাদেরকে আজকেও একটু আমি আমার গোপালকে দেখাই। আমার গোপালকে আজকে কত সুন্দর লাগছে দেখো। তো এইগুলো একটু ভাজ করে নেবো, এখানে থাক। চলো, এই দেখো আমার মিষ্টি গোপলু, ওই দেখো বসে আছে, দেখেছো মিষ্টি গোপলুকে? এই দেখো আমার সোনটা বাচ্চাকে কি দারুণ লাগছে দেখো। হলুদ কালারের জামা পরে কি ভালো লাগছে না? এই জামাটা কিন্তু আমারও খুব পছন্দের একটা জামা ওর। এই জামাগুলো আর কি কলকাতা থেকেই আনা হয়েছিল। তো খুব অনেক দিনের, কিন্তু জামাগুলো অনেক বছরের বলতে পারো, কিন্তু বলতে পারো কি অনেক বছরেরই। তো যখনই পরাই তাও মনে হয় যেন একদম নতুন। আর ওই দেখো সোমর পাপা আজকে গেছিলো সকালবেলা, মানে দোকানে গেছিলো, আর একটু ওর যেখানে কাজ করছে ওখানেও একটু গেছিলো। তো তখন আর কি ওর জন্য দুটো ক্যাডবেরি নিয়ে এসেছিলো। এই যে সোমর পাপা মাঝে মাঝেই ওর জন্য ক্যাডবেরি চকলেট নিয়েই আসতে থাকে, বলে দিতে হয় না। আমি তো এমনি বলে দিলে নিয়ে আসেই, আর মাঝে মাঝে নিজে থেকেও নিয়ে আসেও। মানে ও না আস্তে আস্তে গোপালকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। এমনিতেও খুব একটা ভগবান টগবান বিশ্বাস করে না, কিন্তু গোপালকে কিন্তু খুব ভালোবাসে, এটা সত্যি কথাই। ও যখনই কোথাও যায় ওর জন্য কিছু না কিছু নিয়ে আসে দেখো। আর গোপালকে আমি দিয়ে দিয়েছি ওটা, আর সকালে এমনিও খাবার দেওয়া হয়ে গেছে ওকে। হ্যাঁ, ওই যে মা লক্ষ্মী বসে আছে। আগের সপ্তাহে যেহেতু ঘট বসানো হয়নি, ওই জন্য ঘরটা, মানে ঘটের জায়গাটা ফাঁকাই আছে। এই যে ঘরটা ধুয়ে রেখে দিয়েছি দেখো। আর এখন থেকে আবার এই যে মধু দিয়ে স্নান করাচ্ছি গোপালকে। আরে ভাল লাগছে না, সারাদিন একা একা না ভাল লাগে না। কাজ তো হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একা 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 কী করবো সেটাই ভাবছি। বসে বসে কালকে ভিডিওটা এডিটিং করলাম, তারপরে মিনি ব্লগ একটা বাকি ছিল সেটা এডিটিং করলাম। আর কী করবো বুঝতে পারছি না। সোমর পাপাও কাজে চলে গেছে। সোমর পাপা আজকে তাড়াতাড়ি চলে আসবে, ওর 2-2.5 ঘন্টার কাজ আছে ওই আমার পাপা বাড়ির সামনেতেই। আর সোমকে বলছিল ও নিয়ে আসবে, সোম পাপা আমার আর যেতে হবে না বলছিল। তো দেখি 12-12:30 অবধি দেখবো, যদি না নিয়ে আসে তাহলে আমি যাবো, গিয়ে নিয়ে আসবো। বলেছিল কাজ শেষ হয়ে গেলে নিয়ে আসবে, আর ওই পাশেই তো ওর বাবা ঠিক নিয়েই আসবে। আর এই দেখো আমার গোপলুর জামা প্যান্ট দেখো, ওই যে আমার গোপলুর জামা প্যান্ট দেখেছো, প্যান্টটা দেখেছো কত ছোট একটা প্যান্ট। এই জামা প্যান্টগুলো যখনই ধুই না তখন মনে হয় যেন সত্যি একটা বাচ্চা জামা প্যান্ট ধুচ্ছি। একটি কী বলো তো, মানে অনেক ভাগ্য করলে হয়তো জীবনে আর কিছু পাই না পাই, আমার মনে হয় একটা জিনিস খুব ভালো পেয়েছি, যে অন্ধকার লাগে ঘরগুলো। তো জীবনে আর কিছু পাই আর না পাই, গোপাল সেবা করার যে সুযোগটা পেয়েছি এতেই আমি ধন্য। আর আমি না, যারা যারা এই গোপাল সেবা করো তারা জানো যে গোপাল সেবা করার আনন্দটা কী। ওর থেকে আনন্দ আর কিছু হয় না। এই জামা প্যান্টগুলো এখন গুছিয়ে নেবো বসে বসে। কাজ নেই, কি করবো বলো? হ্যাঁ, কাজ নেই বললে ভুল, একটু পর থেকেই শুরু হয়ে যাবে। যেহেতু স্নান করার পর আমি কিছুটা জামা কাপড় ধুয়ে মানে ভিজিয়ে রেখেছি, বেশি না, ওই 5-6টার মতো জামা প্যান্ট ভিজিয়ে রেখেছি, ওগুলোকে ধুয়ে দিতে হবে। আর হচ্ছে গিয়ে সময় আসার আগেই ওটা আমি ধুয়ে দেবো, সময় আসার আগে ওগুলো ধুয়ে দেবো।
আর সোমো আসলে তো অনেক কাজ, আর সোমোকে আজকে সকালবেলা স্কুলে আর কি স্নান না করেই পাঠিয়েছি। আর এবার থেকে ভাবছি স্নান করাবো না, এমনি হাত মুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করিয়ে ড্রেস করিয়ে পাঠিয়ে দেবো, কারণ ছোটো বাচ্চা তো ওর কী হচ্ছে ফোনটা পড়ে যাচ্ছে, যতবার রাখছি ততবার পড়ে যাচ্ছে, নিচে মেঝেতে খুব স্লিপ খায়। তো তো সমর মানে ওকে স্নান করাচ্ছি না, ওর না ঠান্ডা লেগে যাচ্ছে ভীষণ, তাই জন্য ভাবছি ও স্কুল থেকে যখন আসবে, স্কুল থেকে আসলে জামা প্যান্ট খুলিয়ে আর কি আগে প্রথমে খাবার দাবার খাইয়ে নিয়ে তারপরে আর কি স্নান করাবো, কারণ বাচ্চা তো ওদেরকে তো আবার এই মানে রোদ থেকে এসেই স্নান করানো যায় না, বাচ্চা কেন বড়রাও তাই, বেশি রোদ থেকে এসে ঠান্ডা জল বা স্নান করা এগুলো ঠিক নয়। তো সেই জন্য ওকে আগে আর কি খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আর কি করবো। আর এখন এই যে জামা কাপড়গুলো কাচবো। দেখো আমার গোপালেরও ছোট্ট ছোট্ট জামা, আর এই যে সমরের ছোট্ট ছোট্ট জামা। যখন সমর ছিল না তখন এই গোপালের যখন জামা প্যান্টগুলো ধুতাম না, তখন সত্যি মনে হতো যেন আমি আমার ছেলের জামা প্যান্টে ধুচ্ছি। আর সত্যি কথা বলতে আমি আমার গোপালকে ছেলের মতোই ভালোবাসি, ওকে আমি আমার নিজের সন্তানের মতোই দেখি। আর এই সমকে পাওয়াটাও হচ্ছে আমার গোপালের আশীর্বাদ, ও গোপালের আশীর্বাদ না থাকলে হয়তো আমি ওকে পেতাম না, তাই সবার আগে আমার গোপাল, তারপর সব কিছু। তো সমর জামা প্যান্টগুলো গুছানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন জামা কাপড়টা অনেকক্ষণ আগেই ভিজিয়েছিলাম যখন স্নান করে উঠেছিলাম, আধা ঘন্টা তো হয়েই গেছে। তো এখন যাই, গিয়ে জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপর আর কি শুকো দিয়ে আসি। আর আজকে একটু বিকেল বিকেল রান্না করে নেবো, কারণ হচ্ছে কি জানো যে দুদিন ধরে আমাদের কারেন্টটা কি ডিস্টার্ব করছে। কালকে তো আমার এত কষ্ট লেগেছিলো, মানে আমার কান্নাই পেয়ে গেছিলো, মানে ভাবতে পারবে না এত খারাপ লেগেছিলো যে মানে কি বলবো, যে আমাদের সাথেই কেন এরকম হচ্ছে বারবার। আমার মানে গ্যাস নেই তো, ওই জন্য কবে গ্যাস নিতে পারবো জানি না, আশা করছি তাড়াতাড়ি নিতে পারবো, দেখা যাক কী হয়। আর বাইরেটা এত হাওয়া দেয় না এই ঘরটায়, কিন্তু আমার দিনের বেলা মানে সমর পাপা আর সময় যতক্ষণ না আসে আমি খুব একটা পাখা চালাই না, কারণ আমার অতটা মানে হাওয়ার প্রয়োজন হয় না, ভীষণ হাওয়া দেয়, আমি দরজাটা খুলে রাখি, সময় আসলে আমার পাখা চালাতেই হবে। তো চলো কাজটা করে নিই আগে জামা কাপড়গুলো। তো এই দেখো বন্ধুরা, সমকে নিতে এসেছিলাম আমরা আমরা না আমি নিতে এসেছিলাম, আর সমর পাপা তো এখানেই কাজ করছিল। তো দেখো সমকে নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি, তাই না? হ্যাঁ, তো চলো বাড়ি গিয়ে কথা। এখন বাজে বিকেল 4টে বন্ধুরা, আর এখন আমি এই নাইটি করেই যাব পাশে একটা দোকানে। আমার বর আমাকে একটু নিয়ে মানে জিনিসগুলো যে এনে দেবে সেইটা পারবে না, মানে আমাকে নাইটি পরে এখন যেতে হবে, সমুকে নিয়ে আবার যেতে হবে, আবার সমুকে নিয়ে একা একা বাড়ি আসতে হবে, কারণ হচ্ছে সমুর পাপা যাবে আমার বাবার সাথে আর কি অ্যাবার্ডিং বাজার, তো ওখানে আর কি একটু কাজ আছে, তো সেই জন্য যাবে, একটু দরকার। তো আমি এখন এই বললাম যে একটুখানি দিয়ে যাও, পাশেই তো দোকানটা, তা হবে না, মানে আমাকে যেতে হবে সাথে করে, আমার বাড়িতে এখন অনেক কাজ আছে, কিন্তু কী করবো যেতে হবে। আর সময় বদমাইশি দেবো শুধু, সারাদিন বদমাইশি করে। তো চলো দোকানে যাই, পরে আবার কথা। গান দেবো, নালিতে পা ঢুকে গেলে বুঝতে পারবা খানে। তো এই দেখো এখন বেরিয়ে পড়েছি এই যে যাওয়ার জন্য দোকানে। তার দোকানে যেতে যেতে সময় মানে দোকানে যাবো করেই বেরোচ্ছিলাম, তো সময় বাবা বললো যে আমার কিন্তু আসতে রাতও হতে পারে, তা চলো একবারে ওই বাড়িতে গিয়ে বসো, বাপের বাড়িতে গিয়ে বসো। আমি প্রথমে বলছিলাম যে না আমি পারবো, তারপরে আবার ভাবলাম যে না বেশি মানে আর কি সাহসী দেখালে আবার ভুল হয়ে যাবে, কারণ যদি একটু বেশি লেট হয়ে যায়, যদি কারেন্ট চলে যায়, আমি যা ভীতু নাটক আমি যা ভীতু, লাস্টে দেখা গেল ওইখানে। এই সত্যি তুমি বলো আমি ভীতু কিনা, এটা তো বলো আমি ভীতু কিনা, বলো আমি ভীতু না? হ্যাঁ হ্যাঁ ভীতু, কিন্তু ওই বাড়িতে গিয়ে বসা একটা নাটক, আচ্ছা তো সেইটা বলো, নাটক নাটকই বলে। দেখ সব কিরম বলে, ভুলভাল কথা বলে না গো, আমার এমনিতেও ভীষণ ভয় লাগে, তো সেইটা
এই তো বাপ আর ছেলে দুটোই সমান দুটোই আর কি বল? এই গন্ধ বাচ্চা রাখো আর কিছু নেই। হ্যাঁ? ব্যাস। তো দেখো সোমার বাবা দুটো অরিও বিস্কিট নিয়ে নিল। হ্যাঁ কুকুরে খেতে হবে না, কুকুরে আবার কুকুরে চাচ্ছে। কুকুরে নেবো বাচ্চা কুকুর। দেখো আর বাবা একটা বললে দুটো কেনে, এরকম বাবা কেউ পাবা? ভালো বাবা। আমরা ছোটবেলা দিয়ে পাই নাই তাই। ছোটবেলা দিয়ে পাওনি তাই তাই তোমার ছেলেকে তুমি দিচ্ছ? কুকুরে 1 টাকা 2 টাকা নিতাম। দেখো খাবার কত খেতে। কত ভালো বাবা, দেখ সময় তোর পাপা কত ভালো দেখেছিস, তুই একটা চাইলে তোকে দুটো দেয়। তোর মা হলে কিন্তু দিত না। মাও দিত? তার মানে তোর বাবা মা দুজনেই ভালো। হ্যাঁ দেখেছিস, ও জানে যে ওর বাবা মা দুজনেই ভালো। সোমর পাপার কি দুঃখ, ছোটবেলায় সেরকম কিছুই পায়নি তো ওই জন্য। না আমার বাবা এনে দিত আমাকে, আমার বাবা মা দুজনেই আমাকে এনে দিত। আমরা যা চাইতাম তাই এনে দিত, মানে সাধ্যের মধ্যে। আমি 9 মানে 10 অবধি 1 2 টাকা খাবার খেতে নিতাম। আমার বাবা মা যতটুকু সাধ্য তার মধ্যে আমাকে এনে দিত, আমাদের এনে দিত। মানে এমন নয় যে অনেক কিছু এনে দিত, কিন্তু যতটুকু মানে কখনো এরকম নয় যে এনে দিত না বা চাইলে দিত না, চেষ্টা করতো দেওয়ার। মাধ্যমিক পাস করার পরে দিয়ে 5 টাকা মনে হয় টিফিনে দিত। গুড গুড বয়, এই জন্য তো ভালো ছেলে হয়েছে তুমি। হ্যাঁ এই জন্য আমি পয়সার দাম বুঝি আর তুমি বোঝো না। আমি কি খেয়ে ফেলি পয়সা? না খরচা জমির খরচা হয়, মানে সে খরচা চলে আমার পেটটা বেড়ে যাচ্ছে, পকেটটা ঢিলা হয়ে যাচ্ছে। এরম বউ তুমি পাবা, দেখো তো কোনো মেকআপ করে না, কিচ্ছু করে না, কোনো তোমার খরচাই নেই। তো যাই হোক বন্ধুরা, আমাদের কথা মানে এরকম কথা বলতেই থাকবো। তো যাই ওই বাড়িতে, পরে আবার আসবো। তো এতক্ষণ পর আসলাম বাবার বাড়ি থেকে, সেই গেছিলাম আর এই আসলাম, কারণ সোমর পাপার একটু দেরি হয়েছে, যেখানে গেছিলো আর কি ব্যাটিং বাজার গেছিলো, আবার ওখান থেকে সেই টলিগঞ্জ কোথায় কোথায় গেছিলো, তাই জন্য ওর একটু দেরি হয়েছে বলে। আর আমার যেহেতু চাল টাল নিতে হবে, সেই জন্য আমি আর আসতে পারছিলাম না। আর এমনিতেও তো আমার ভয় লাগে, এমনি অন্ধকার হয়ে গেছে, এখন 7:42 হয়ে গেছে, মানে ভাবো 1টা অবধি আমাকে একা একা থাকতে হতো। তো দেখো এই যে সোমর জন্য 4টে দুধ এনেছে, আর দুধগুলো নিয়ে কি বদমাইশিগুলো করছে, ডিমটা ফেটে যাবে সোমো। আর এই দেখো এখানে আছে 5টা আন্ডা, মানে ডিম আন্ডা বলতে বলতে আন্ডা, 2টো সোয়াবিন আর একটা ডাব সাবান ছোট, আর সোমর জ্যাম, ও মাঝে মাঝে জ্যাম দিয়ে রুটি খায়। আর এটা ওর দিদা দিয়েছে, ওকে আরও একটা দিয়েছিল, ও খেয়ে নিয়েছে ওখানে বসে। ওর দাদু ওর ফ্রুটি দিয়েছে, সেটাও খেয়ে এসেছে। আর এই চকলেটটা দোকান থেকে আর কি চিল্লার দিচ্ছিল না, তো সেই জন্য আর কি 2টো চকলেট দিয়ে দিয়েছে। আর এই দেখো লেবু, এই যে 3টে লেবু। ওর আমাদের বাড়ির পাশে আছে ওর একটা আন্টি সুস্মিতা, তো ওকে খুব ভালোবাসে, তো সে এই 3টে লেবু আর কি ওকে দিয়েছে, ওকে ভালোবেসে। এমনিতে ওরা সবসময় দেয়, সোমাকে খুব ভালোবাসে ওরা। আর এই দেখো ওর স্কুল, যে স্কুলে পড়ে সেই স্কুলে ওর দিদার সাথে গেছিলো একটু আগে এমনি ঘুরতে। এমনি ম্যাডামটা তো ম্যাডামের সাথে আর কি চেনা পরিচয় আছে আমাদের, তো মাঝে মাঝে যায় ওখানে। তো ওখানে লেবু গাছ দিয়ে দেখো কতগুলো ছিঁড়েছে, তাও ম্যাডাম আবার ওকে দিয়ে দিয়েছে এই লেবুগুলো, তাই বাড়িতে নিয়েছে। আর দুধগুলো ফেটে গেলে খেতে পারবে না, ওরকম করে না, তুমি ভালো পাচ্ছ না। আর যেটা হচ্ছে গিয়ে বেশি ভালো লাগছে, আর দেখো চাল এনেছে 5 কেজি। এই যে আমাদের এখানে এরকম ব্যাগ, মানে ব্যাগ করা থাকে, এরকম ব্যাগে করে আসে। আর এখানে চালের অনেক দাম, এইটুকু চালের দাম মনে হয় কত 340 টাকা না 50 টাকা, এরকম 350 340 কি 50 এরকম হবে 5 কেজি চাল। তো ওটা নিল। আর এই দেখো এটাতে কি আছে বলো তো, একটু পর তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে একটা কি জিনিস আছে, এটা খুব টেস্ট লাগে খেতে। তো চলো একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। সোমর পাপা আর কি বাথরুমে গেছে, ওখান থেকে আসুক, আর এগুলো জিনিসগুলো আমি একটু গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তোমাদের বললাম যে একটু পরে দেখাবো ওটার মধ্যে কি আছে। এই দেখো এটা হচ্ছে কি আন্দামানের ফেমাস পকোড়া। এটা কি দিয়ে বানায় যায় না, কিছু একটা পাতা টাতা বানায়, মানে কিছু শাক টাক দিয়ে বানায়, মানে না কি শাক দিয়ে জানি না ঠিক, তবে এত টেস্ট হয় এই পকোড়াটা, দারুণ খেতে লাগে। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেয় আর একটু শসা কুচি দেয়, খুব টেস্ট হয় এটা খেতে। দেখো সোমো তো মানে 2-4টে মানে খাওয়া হয়ে গেছে ওর, না এখন জল টেস্টি। ওকে একটু এইটা খুলে দাও বোতলটা। তো এখন আমাদের পকোড়া পার্টি হবে, তারপরে রান্না করতে যাব, রান্না বান্না করে তারপরে পুজো দেবো। তার আজকে একটু তাড়াতাড়ি আগে রান্না করবো, তাড়াতাড়ি তো ওর হলো না,
আগে রান্নাটা করব, তারপরে ঠাকুরকে খেতে দেবো। কারণ কারেন্ট যাওয়ার 9টা 9:30 বাজলেই কারেন্ট চলে যায়, 9:30 বাজলেই কারেন্ট চলে যায়, তাই না? নাও। তুই এগুলো এখন এত বেশি খাস না, তাহলে আবার খেতে পারবি না। ও বাড়িতে গিয়ে অনেক কিছু খেয়েছে, একটা অরিও বিস্কিটের প্যাকেট, 1 প্যাকেট কুরকুরে, ফ্রুটি, আরও কী কী খেয়েছে। ঠিক আছে, এটা পরে করো না, এটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। গরম গরম ভালো লাগবে। তুমি তো আবার স্যালাড খাবে, স্যালাডগুলো না এইভাবেই দেয়, মানে সাথে আর কি মিশিয়ে দেয়, বুঝেছো? তো চলো একটা খেয়ে দেখি। এই আন্দামানের ফেমাস পকোড়া, এটার নাম জানি না কি পকোড়া, কিছু একটা পাতা টাতা দিয়ে বানায়, এরা বলে ভাজি। ভাজি না, ভাজি, ভাজি বলে তো, ভাজি, ভাজি মামতা। এটা খেয়ে নাও আগে, মানে সমরকে আর কি হোমওয়ার্ক করাতে হবে, তো সেই জন্য বাবা টেনশন আছে, যেহেতু ওর বাবাকেই করাতে হবে ওইটা। ওর বাবা এসে একটা কাজের কাজ করে দিয়েছে। ওর একটা যে সাদা জামা প্যান্ট আজকে পিটির ড্রেসটা ছিল স্কুলে, সেটা আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো ওটার বাবা ধুয়ে দিয়েছে সেই, আমি জানিও না যে ধুয়েছে। টেস্টি সময়। এটার সাথে না সস টস কিচ্ছু লাগে না, জাস্ট এমনিই ভালো লাগে। আমি যখন বাপের বাড়ি ছিলাম, বাবা প্রায় আনতো। আমার বর দেখো না খেয়েই যাচ্ছে। লাল লাল গেঞ্জি পরেছো, গেঞ্জিটা দেখেছো একদম লাল, তাই না? দারুণ লাগছে কিন্তু। তাহলে তো বন্ধুরা দেখো আমার বর কি করে খাচ্ছে, আমার বর ওই চুরি করে খাচ্ছে। চুরি করে খাচ্ছে ওর বর, ওটা হলো ওর বর, মানে আমরা যা বলবো সেটাই বলবো। দেখো এটা তোমার পাপা তো, এর সামনে কিছু বলাও খুব মুশকিল। দেখো চিকেন, কিন্তু এটাই ওই আমার তো খুব ভালো লাগে এই পকোড়াটা, খুব টেস্টি পকোড়াটা। আমি আবার স্যালাড খাই না, তাই জন্য মানে খাই, দোকানের স্যালাড অতটা পছন্দ করি না, অনেকক্ষণ আগে আগে কেটে রাখে তো, তাই জন্য। আরে দাদা আমি বন্ধুরা কিছু বলবো, এখন বন্ধুরা এটা ওই চিকেন, কিন্তু এটা সসটা সস দেওয়া চিকেন, চিকেন না রে, ভাজি পকোড়া মনে হয়। পকোড়া না চিকেন। ঠিক আছে খাও। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার রান্নার পালা আছে, অনেক কাজ আছে।